দেখো লাস্ট ডে আমরা স্টার্ট করছি এটা প্রিন্সিপলস অফ ম্যানেজমেন্ট, দ্যাট মিনস চ্যাপ্টার 2 তে লাস্ট ভিডিও যেটা দেওয়া হয়েছে তোমরা এটার মধ্যে প্রিন্সিপল অফ ম্যানেজমেন্ট, প্রিন্সিপল কিতা জিনিস, প্রিন্সিপল অফ ম্যানেজমেন্ট কিতা জিনিস, প্লাস প্রিন্সিপলস ম্যানেজমেন্টের প্রিন্সিপলগুলো কেমনে ডিরাইভ হয়েছে এই জিনিসগুলো আমি ডিসকাস করছি। ক্লিয়ার? এই ভিডিওর মধ্যে আমরা দেখবো নেচার অফ প্রিন্সিপল অফ ম্যানেজমেন্ট অ্যান্ড নিড অ্যান্ড সিগনিফিকেন্স অফ প্রিন্সিপল অফ ম্যানেজমেন্ট। ক্লিয়ার? তো ফার্স্টে হইল নিড। দেখো নিড দেওয়া আছে ফার্স্ট পয়েন্ট ইউনিভার্সাল অ্যাপ্লিকেশন। দেখো ম্যানেজমেন্ট প্রিন্সিপল যেটা এটা হলো ইউনিভার্সাল অ্যাপ্লিকেশন। এখানে ইউনিভার্সাল অ্যাপ্লিকেশন পাওয়া হয়েছে, দ্যাট মিনস ম্যানেজমেন্ট প্রিন্সিপলস আর ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড ইররেসপেক্টিভ অফ নেচার অফ অর্গানাইজেশন। আমরা মনে করো একটা প্রফিট মেকিং অর্গানাইজেশন বা নন প্রফিট অর্গানাইজেশন বা ক্লাব আছে, হসপিটাল আছে, যে কোনো জায়গার মধ্যে ম্যানেজমেন্ট প্রিন্সিপলগুলো অ্যাপ্লাই করতে পারবো, যার কারণে পাওয়া হয়েছে ইউনিভার্সাল অ্যাপ্লিকেশন। ক্লিয়ার? এখন দেখো পয়েন্ট নাম্বার 2 জেনারেল গাইডলাইন্স। দেখো প্রিন্সিপল অফ ম্যানেজমেন্ট যেটা আছে বা ম্যানেজমেন্টের যে প্রিন্সিপল আছে এই প্রিন্সিপলগুলোতে একটা জেনারেল গাইডলাইন্স দেওয়া হয়েছে, দ্যাট মিনস কোনো স্পেসিফিক গাইডলাইন্স নাই। অ্যাকর্ডিং টু সিচুয়েশন ম্যানেজারে কিতা করতে পারবো, চেঞ্জ করতে পারবো। কেমনে দেবো একটা এক্সাম্পল দিলে বুঝবাই। হেনরি ফেওয়ারের একটা প্রিন্সিপল হলো ফেয়ার রেমুনারেশন টু ওয়ার্কার্স, দ্যাট মিনস আমরা ওয়ার্কারের কিতা করতাম, ফেয়ার রেমুনারেশন দিতাম। এখন কোয়েশ্চন হইছে হে ওয়ার্ড ইউজ করছে ফেয়ার, বাট কইছে না কতটুকু হইতো, দ্যাট মিনস কিতা এটা ম্যানেজারের উপরে ডিপেন্ড করবো কতটুকু হইতো। দ্যাট মিনস প্রিন্সিপলটা হইলো স্পেসিফিক, মানে একটা গাইডলাইন্স দেওয়া হইছে, বাট গাইডলাইন্সটা জেনারেল দেওয়া হইছে, স্পেসিফিক কোনো গাইডলাইন নাই। ক্লিয়ার? পয়েন্ট নাম্বার 3 দেখো কজ এন্ড ইফেক্ট রিলেশনশিপ। এখানে কিতা হইছে, আমি চ্যাপ্টার 1 ম্যানেজমেন্ট ইজ এ সায়েন্স যখন ডিসকাস করছি তখন কজ ইফেক্ট রিলেশনশিপটা বা কজ ইফেক্ট রিলেশনশিপর মানে ম্যানেজমেন্টের অ্যাসপেক্টে কিতা তার রিলেশন আছে এটা খুব ভালো করে ডিসকাস করছি। তোমরা যদি বুঝো না ও ভিডিওটা আবার দেখলেই পাই। ক্লিয়ার? তো ম্যানেজমেন্ট দেখো প্রিন্সিপল অফ ম্যানেজমেন্ট হইছে কজ ইফেক্ট রিলেশনশিপ। একটা এক্সাম্পল দিলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো হেনরি ফেওয়ারের আরেকটা প্রিন্সিপল হলো ডিভিশন অফ ওয়ার্ক। এই প্রিন্সিপল মানে কিতা, হেনরি ফেওয়ার সাজেস্টেড দ্যাট the total work of the organization should be divided into small pieces and should assign the work to the workers according to specialization and expertism. That means আমরা total work রে divide করতাম into small pieces. Clear? এরপরে কিটা করতাম, খাসটারে ডিফারেন্ট ওয়ার্কারে আমরা অ্যাসাইন করতাম, কিটাতে কি করতাম, যে যে কাজের মধ্যে এক্সপার্ট আছে তারে ও কাজটা দেওয়া হইতো। এখন এই জিনিসটা যদি আমরা করি, এই প্রিন্সিপলটা যদি আমরা ফলো করি, কিতে হইব, অর্গানাইজেশনের এফিসিয়েন্সি বাড়বো, ওয়ার্কার্সেরও এফিসিয়েন্সি বাড়বো, অর্গানাইজেশনের এফিসিয়েন্সি বাড়বো। দ্যাট মিনস এখানে কিতা পাইলাম আমরা, কস্টটা হইলো, এফিসিয়েন্সিটা হইলো আমার এফেক্ট বা আমরা রেজাল্ট হইতে পারি। আর এই এফিসিয়েন্সিটা কেনে বাড়ছে তার রিজন কিতা, ডিভিশন অফ ওয়ার্ক। ক্লিয়ার? দ্যাট মিনস কজ ইফেক্ট রিলেশনশিপ যেটা আছে এটা প্রুভ হইলো। পয়েন্ট 4 দেখো ফর্মড বাই প্র্যাকটিস এন্ড এক্সপেরিমেন্ট। প্রিন্সিপল যেটা আছে ম্যানেজমেন্টের এই প্রিন্সিপলগুলা মানে সাডেনলি হইছে না, এটা কন্টিনিউয়াসলি এটার উপরে প্র্যাকটিস করা হয়েছে। যে কোনো একটা প্রিন্সিপল মানে ডেভেলপ করার পরে এটা প্র্যাকটিস করা হয়েছে যে ওয়েদার প্র্যাকটিক্যালি মানে এটা কারেক্ট না না। এরপরে কিতা করা হয়েছে, কিছু প্রিন্সিপল কিতা করা হয়েছে এক্সপেরিমেন্টের মাধ্যমে কিতা হয়েছে, এক্সিস্ট হয়েছে আইছে। ক্লিয়ার? নেক্সট আমরা বলবো ফ্লেক্সিবিলিটি। তো ফ্লেক্সিবিলিটি আমরা বুঝি যে জিনিসটা মানে স্ট্যাটিক না, যে জিনিসটা ফিক্সড না, আমরা চেঞ্জ করতে পারবো। দ্য সেম ম্যানেজমেন্ট প্রিন্সিপলস আর ফ্লেক্সিবল ইন নেচার। কেমনে ফ্লেক্সিবল হবে একটা এক্সাম্পল দিই বুঝবাই। এখানে আমরা দিতে পারি হেনরি ফেওয়ারের আরেকটা প্রিন্সিপল আছে, আমরা হইতে পারি ডিসেন্ট্রালাইজেশন। ক্লিয়ার? হেনরি ফেওয়ারে কিটা করা হইছে যে অর্গানাইজেশনের ডিসিশন মেকিং পাওয়ারটা সেন্ট্রাল অথরিটির কাছে থাকতো না, একজনের কাছে থাকতো না, রাদার পজিশন ওয়াইজ ডিসিশন মেকিং পাওয়ারটা ডিস্ট্রিবিউট করিয়ে দেওয়া হইতো, ডিফারেন্ট পার্সনরে অথরিটি দেওয়া হইতো ডিসিশন নেওয়ার বা ডিসিশন নিতে পারতো, এই জিনিসটা করা হইতো। ক্লিয়ার? দ্যাট মিনস এখানে হারে দেওয়া হইতো বা কতটুকু মানে ডিস্ট্রিবিউট করা হইতো, ডিসেন্ট্রালাইজ ডিসিশন মেকিং পাওয়ারটা যে ডিস্ট্রিবিউট করা হইতো কতটুকু করা হইতো এটা হইছে না, এটা কে করতো, ম্যানেজারে করবো। দ্যাট মিনস ম্যানেজারের কাছে একটা চান্সেস আছে। দ্যাট মিনস এই ডিসেন্ট্রালাইজেশন প্রিন্সিপলটা স্ট্যাটিক না, এটা হলো ফ্লেক্সিবল। ম্যানেজারে অ্যাকর্ডিং টু নিড এন্ড অ্যাকর্ডিং টু সিচুয়েশন ম্যানেজার কিটা করবো, এই ডিসাইড করবো কতটুকু ডিস্ট্রিবিউট করতে। দ্যাট মিনস আমরা কইতে পারি ম্যানেজমেন্ট প্রিন্সিপলস আর নট ইন স্ট্যাটিক, রাদার ম্যানেজমেন্ট প্রিন্সিপলস আর ফ্লেক্সিবল ইন নেচার। ক্লিয়ার? নেক্সট হলো লাস্ট অফ বেসড অন সিচুয়েশন। যতটা প্রিন্সিপল আছে আমরা নেক্সট স্টার্ট করবো হেনরি ফেওয়ারের প্রিন্সিপল দেখবো, এফডব্লিউ টেলরের প্রিন্সিপল দেখবো। সবটা প্রিন্সিপল কিটা আছে সিচুয়েশনের উপরে বেসড, কোনোটা যে এইরকম নাই যে আমরা এটা স্টাডি করি আর তার প্র্যাকটিক্যালি কোনো তার মানে ইউজ বা কোনো কাজ নাই, এরকম না। সবটা কিটা আছে সিচুয়েশনের উপরে বেস করি তারা বানানি হয়েছে, এট দ্য সেম টাইম তার প্র্যাকটিক্যাল অ্যাকসেপ্টেবিলিটিও আছে। ক্লিয়ার? নেচার শেষ হইল। নেক্সট আমরা কিটা করবো, নিড এন্ড সিগনিফিকেন্স। আমরা দেখবো why principle of management is required or what are the significance, that means we can say that importance of principle of management. তো
The first point আছে দেখো increase managerial efficiency আমরা যদি প্রিন্সিপল ফলো করি কি তো হইব এফিশিয়েন্সিটা বাড়বো ম্যানেজারের এফিশিয়েন্সি বাড়বো আমরা কইতে পারি এজ এ হোল অর্গানাইজেশনের এফিশিয়েন্সিটা বাড়বো কারণ প্রিন্সিপল আজকে মনে হলো ডিভিশন অফ ওয়ার্ক আছে ডিভিশন অফ ওয়ার্ক যদি ফলো করা হয় ডিসেন্ট্রালাইজেশন ফলো করা হয় তখন ডিফারেন্ট লেভেলে যারা ম্যানেজার্স আছে তারা কি তো হইব এফিশিয়েন্সি লেভেলটা বাড়বো ক্লিয়ার এরপর হলো অপটিমাম ইউজ অফ রিসোর্সেস দেখো আমি সিম্পল ডিভিশন অফ ওয়ার্ক মনে করো ও প্রিন্সিপল দিয়ে বুঝাই দিই এখানে অপটিমাম ইউজ অফ রিসোর্সেস আজকে মনে করো আমরা কইতে পারি একটা মনে হলো ক্লথ ইন্ডাস্ট্রি মনে করো ক্লথ ইন্ডাস্ট্রির মধ্যে কিটা আছে একজন মনে করো কাপড় বানানিতে এক্সপার্ট আছে একজন কিটার এক্সপার্ট আছে কাপড় মনে করো কালার করার এক্সপার্ট আছে এখন কোয়েশ্চেন হইল আমরা যদি প্রিন্সিপলটা ফলো করি তখন কি তো হইব আমরা রিসোর্সের প্রপার ইউটিলাইজেশন করতে পারবো যে সেলাইয়ের মধ্যে এক্সপার্ট তারা যদি এই কাজটা দেওয়া হয় তখন আরো বেশি এফিশিয়েন্টলি কাজটা করতে পারবো যে কালার দেওয়াতে এক্সপার্ট তারা যদি ও কাজটা দেওয়া হয় তখন এফিশিয়েন্টলি করতে পারবো ক্লিয়ার থার্ড পয়েন্ট হইল আমরা কাছে দেবো প্রপার ডিসিশন মেকিং এখানে দিতে হইতে পারে আমরা যদি প্রিন্সিপলটা ফলো করি তখন ডিসিশন যেটা আছে আমরা প্রপার ডিসিশন নিতে পারবো দ্যাট মিনস যে জায়গার মধ্যে যে ডিসিশনটা দরকার অ্যাকর্ডিং টু সিচুয়েশন অ্যান্ড অ্যাকর্ডিং টু এনভায়রনমেন্ট উই ক্যান টেক দ্য ডিসিশন অ্যাট রাইট টাইম ঠিক আছে অ্যাকুরেট রাইট টাইমে আমরা প্রপার ডিসিশন নিতে পারবো নেক্সট হইলে অ্যাডজাস্টিং টু চেঞ্জ এনভায়রনমেন্ট দেখো এই প্রিন্সিপলটা রিলেটেড উইথ ফ্লেক্সিবিলিটি আমি ফ্লেক্সিবিলিটি নেচার যেটা ডিসকাস করছি ওটার লগে মিল আছে তার কেমনে মিল আছে দেখো অ্যাডজাস্টিং টু চেঞ্জ এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট প্রিন্সিপলস আর নট স্ট্যাটিক রাদার it is flexible we can change the principle according to situation according to environment or according to the organizational environment you can say clear next is proper training to managers that means principle যদি ফলো করি আমরা বুঝতে পারবো কোন ম্যানেজার্স এফিশিয়েন্ট আর কোন ম্যানেজার্স ইনএফিশিয়েন্ট এট দ্য সেম টাইম আমরা কিটা অ্যানালাইজ করতে পারবো ম্যানেজার্সে নিজে নিজেরে ডেভেলপ করতে পারবো নিজে নিজেরে তার যে জিনিসের মধ্যে মানে এফিশিয়েন্সি কম আছে বা যে জিনিসে জানে না স্কিল কম আছে সেটা করতে পারবো ইমপ্রুভ করতে পারবো নেক্সট হলো সোশ্যাল রেসপন্সিবিলিটি ডিফারেন্ট প্রিন্সিপল যদি ফলো করি আমরা অ্যাসেস করতে পারবো নিজে নিজেরে যে আমার বিজনেসে কতটুকু সোশ্যাল রেসপন্সিবিলিটি পারফর্ম করে whether we are performing the social responsibility or we are escaping social responsibility we can measure the degree of maintenance of social responsibility if we follow প্রিন্সিপল অফ ম্যানেজমেন্ট ক্লিয়ার আমরা হইতে পারি যে এই পার্টিকুলার নিট যদি তোমরা সিম্পলি দেখো পয়েন্টগুলো ঠিক মতো মনে রাখবা পয়েন্টগুলো যদি মনে রাখো আর একবার নোটস দেওয়া আছে স্টাডি ম্যাটেরিয়াল ভিডিওটা দেখবা এরপরে একবার সব নোটস পড়ে দিও পড়ার পরে মুখস্থ করতে লাগতো না আননেসেসারি একটা মারিয়ে কোনো ফায়দা নাই দুদিন পরে এক্সাম দিবা এক্সামও হয়তো মনে থাকবে এরপরে ভুলে যাবে সব এর লাগিয়ে ভিডিওটা দেখবা এরপরে নোটসটা পড়বা পড়ার পরে জাস্ট পয়েন্টটাই মনে রাখবা দুইবার তিনবার কপির মধ্যে লেখবার পয়েন্ট আর রাফ কপির মধ্যে পয়েন্ট যদি মনে থাকে ইজিলি অ্যান্সার করতে পারবে কোনো প্রবলেম হইতো না আর নিটটাও দেখবা সবটা রিলেট করবা দেখো পয়েন্ট আমি যেটা এক্সাম্পল দিয়া বুঝাইছি ওর এক্সাম্পলটা মনে রাখবা ইজিলি মনে রাখবো সেই নিটটাও খেনে দরকার নিট মানে হলো কি দরকারটা খেনে দরকার আমার সবটা পয়েন্ট দেখবে ক্লিয়ার তো ঠিক মতো দেখবা আর নেক্সট ক্লাসে আমরা স্টার্ট করবো হেনরি ফেওয়েলের প্রিন্সিপল ইট ইজ ভেরি ইন্টারেস্টিং 14 প্রিন্সিপলস অফ হেনরি ফেওয়েল ক্লিয়ার থ্যাংক ইউ